নমস্কার পরীক্ষার্থীগণ, কুল প্রিপারেশনে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওটি যেসব পরীক্ষার সিলেবাস অনুযায়ী বানানো হয়েছে তা হলো ডব্লিউবিপিএসসি, রেলের আরআরবি এবং আরআরসি, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, আইবিপিএস, এসবিআই, এসএসসি 10+2, এসএসসি সিজিএল এবং আদার্স। এখন আমরা পড়ব মৌর্য পরবর্তী যুগ বা পোস্ট মৌরিয়ান পিরিয়ড। সম্রাট অশোকের মৃত্যুর পর মৌর্য যুগের ভাঙন শুরু হয়। মৌর্য বংশের শেষ সম্রাট বৃহদ্রথকে হত্যা করে তার সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গ মগধে শুঙ্গ বংশের প্রতিষ্ঠা করেছিলেন। পুষ্যমিত্র শুঙ্গের রাজত্বকালে গ্রিকরা ভারত আক্রমণ করেছিল। মহাকবি কালিদাসের মালবিকাগ্নিমিত্রম নামক নাটকে উল্লেখ আছে যে পুষ্যমিত্রের রাজত্বের শেষের দিকে মিনান্দার নেতৃত্বে গ্রিকরা তার রাজ্য আক্রমণ করে। তিনি তার শাসনকালে দুটি অশ্বমেধ যজ্ঞের মাধ্যমে প্রাচীন ব্রাহ্মণ যুগের বিশ্বাসকে প্রতিষ্ঠা করেছিলেন। কর্ণ বংশ। শুঙ্গ বংশের পরে কর্ণবংশীয় সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন বাসুদেব। বাসুদেবের পর যথাক্রমে ভূমিমিত্র, নারায়ণ এবং সুষুমান কর্ণবংশ শাসন করেছিলেন। সাতবাহন রাজবংশ। শুঙ্গ ক্ষমতাকে ধ্বংস করে গোদাবরী নদীর তীরে সাতবাহন বংশের প্রতিষ্ঠা করেছিলেন শাসক শিমুক। সাতবাহন বংশের অন্যতম শ্রেষ্ঠ রাজা ছিলেন গৌতমীপুত্র সাতকর্ণী। তিনি শক ও পল্লবদের পরাজিত করে সাতবাহন সাম্রাজ্যের বিস্তৃতি ঘটিয়েছিলেন। সাতবাহন বংশের শেষ শাসক ছিলেন যজ্ঞশ্রী সাতকর্ণী। কুষাণ বংশ। প্রথম কথফিসেস 50 খ্রিস্টাব্দে কুষাণ সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিলেন। তবে কুষাণ যুগের প্রধান শাসক ছিলেন সম্রাট কনিষ্ক। তিনি 78 খ্রিস্টাব্দে সিংহাসন আরোহণ করেছিলেন। তিনি 78 খ্রিস্টাব্দেই শকাব্দ বা শক যুগের প্রচলন করেছিলেন। কনিষ্ক ছিলেন সমরকুশলী। তিনি বহু রাজ্য জয় করে এক বিশাল সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। কলহনের রাজতরঙ্গিনীতে তার কাশ্মীর জয়ের বিবরণ পাওয়া গিয়েছিল। কথফিসেস ও কনিষ্ক কুষাণ সাম্রাজ্য পরিচালনা করেছিলেন। পুরুষপুর ছিল প্রধান রাজধানী, মথুরা ছিল দ্বিতীয় রাজধানী। সম্রাট কনিষ্ক ছিলেন বৌদ্ধ ধর্মাবলম্বী। ইতিহাসে কনিষ্কের খ্যাতি তার রাজ্য জয়ের জন্য ততটা নয় যতটা বেশি তার বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষকতার জন্য। অশোকের মতো কনিষ্ক যে শুধু বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন এমন না, তিনি এই ধর্মের বিস্তারেও যথেষ্ট প্রয়াসী হয়েছিলেন। পেশোয়ারে তিনি এক বিশাল বৌদ্ধ মঠ তৈরি করেছিলেন। এই মঠটি সে যুগের বৌদ্ধ সংস্কৃতির এক অন্যতম কেন্দ্র হিসেবে স্বীকৃতি পেয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করো, তারপর শেয়ার করো তোমার 10 জন পরিচিতর সাথে যারা এই ভিডিওটি দেখে উপকৃত হবে। এরপর চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করো নতুন ভিডিও আপডেটের জন্য। আর নিচে কমেন্ট বক্সে জানাও ভিডিওর কোন অ্যানিমেশন পোর্শন তোমার ভালো লেগেছে। সেই অনুযায়ী আমরা আরও ভালো করে অ্যানিমেশন ভিডিও বানানোর চেষ্টা করব। এরপর অন্যান্য ভিডিও দেখার জন্য চ্যানেলটিতে প্রবেশ করো। তারপর ভিডিও সেকশন থেকে তোমার পছন্দ মতো অন্যান্য ভিডিও দেখতে পারো। ধন্যবাদ।